রাধে রাধে, কেমন আছো সবাই? আগেই একটা শর্টসে কামিনী গাছ ও আরও কিছু গাছ দেখিয়েছিলাম। তার মধ্যে আজ কামিনী ফুলের গাছ ও রঙ্গন ফুলের গাছ লাগানো দেখাবো। এখন প্রশ্ন হচ্ছে, কামিনী গাছ এখানে কোথা থেকে এলো? আমি আগেই অনেকবার কাটিং থেকে গাছ লাগানোর চেষ্টা করেছি, কিন্তু হয়নি। কোনো কারণে ওইগুলো নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই গাছটি পেয়ে তো আমি ভীষণই খুশি। এই যে কামিনী ফুলের বড় গাছটা, এখানেই রয়েছে কামিনী ফুলের বীজ। এই যে এই ডালটাতে ছোট্ট একটা লঙ্কার মতন হয়ে আছে, পুরো লঙ্কার মতন হয়ে আছে। কোনোভাবে হয়তো পাখিদের দ্বারা এই বীজটি ওখানে গিয়ে পড়েছে, দিয়ে প্রকৃতির প্রভাবে বেড়ে উঠেছে। তারপর দেখাবো এই রঙ্গন ফুলের গাছটা, গোলাপি রঙের ফুল হয়। এবার এটা কোথা থেকে এলো? এর বীজ কি হয় আমি তো জানি না, তোমরা কেউ জানলে আমাকে জানাবে। বীজ যদি না হয় এটা কোথা থেকে আসবে বলো? আমরা তো কেউ লাগাইনি। এটাকে তুলতে গিয়ে কী যে কষ্ট হয়েছে কি আর বলবো, ভিডিওটাই করতে পারিনি। তাই দুদিনের বৃষ্টির মধ্যেই গাছ লাগানো শুরু করে দিয়েছি। গাছটাকে তো কম বৃষ্টি হয়েছিল যখন, তখনই তুলে ফেলেছি। তারপর থেকে বৃষ্টি বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। আর এই বৃষ্টি আমাকে কোনোভাবেই থামাতে পারবে না গাছ লাগাতে। আর কি, একটা জায়গা দেখেই ওখানে গাছ লাগাতে শুরু করলাম। কিছুই করিনি, মাটিটা খুলেই লাগিয়ে দিয়েছি। এই যে অত বড় গাছটা। এরপর আর একটা গাছ লাগানোর জন্য একটা জায়গা পরিষ্কার করছি। কোন গাছটা বলো তো? ওই যে মনে আছে, বন থেকে নিয়ে এসেছিলাম লাল রঙ্গন গাছগুলো, তার মধ্যেই এখানে একটা লাগাচ্ছি। বাকিগুলো অন্য জায়গায় লাগাবো। এই রঙ্গন গাছের ফুলগুলো একটু বড় রকমের হয়, লাল রঙের, ছোট ছোট ফুলও হয়। সেই গাছটাও একটা লাগাবো, অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সেটা দেখাবো। গাছটাকে লাগাতে লাগাতেই শুধু ঝুঁকে পড়ছিল, তাই দিয়েছি মুন্ডুটা নিপাত করে, দিলেই দাঁড়িয়ে পড়েছে, দেখো সুন্দর। এরপরই লাগাবো ওই কামিনী ফুলের গাছটা। তোমরা শুধু গাছ লাগানোটাই দেখবে, আশেপাশে যে বন জঙ্গল হয়ে আছে ওটা দেখবে না। পরে বৃষ্টি কমলে ওগুলো পরিষ্কার করে দেব। কামিনী ফুলের গাছ টবেতেও হয়, তবে মাটিতে লাগালে ভালো হয়। এটা যেহেতু বড় গাছ হয়। এই গাছটার ফুল একটু বড় সাইজের হয়। এর থেকে ছোট সাইজের যে ফুলটা হয় ওই গাছটা টবে লাগাতে পারো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো নিত্য নতুন ভিডিও দেখার জন্য।